22 ডিসেম্বর বসে আছি হাবড়া লোকালে, যাচ্ছি ভেলোর। বহু দূরের যাত্রাপথ, আজকে তোমাদের সেটাই দেখাবো। দেখো, আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, শিয়ালদা স্টেশনে নেমেও পড়েছি, তারপর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি ট্যাক্সিতে ওঠার পর। বহু দূরে যাত্রাপথ, তাই আগেই বেরিয়ে পড়েছিলাম। বিকেল 4:55 হাবড়া লোকাল ধরে শিয়ালদা পৌঁছালাম। সেখান থেকেই শিয়ালদায় ট্যাক্সি করে হাওড়ার দিকে যাওয়া। কিন্তু রাস্তায় অত্যন্ত জ্যাম থাকার কারণে আমাদের পৌঁছতে অনেক দেরি হলো। দেখো, রাত্রের কলকাতা। আমি খুব বেশি শহরে যাইনি, কিন্তু শিয়ালদা স্টেশন থেকে হাওড়া যাওয়ার পথে যে রাস্তাটা দেখতে বড়ই চমৎকার লাগে। ট্যাক্সি চলছে আর আমি সামনের সিটে বসে। দেখো, রাত্রিবেলা কত সুন্দর লাগে, কিন্তু ট্রাফিক জ্যাম থাকার কারণে সেভাবে আনন্দটা করতে পারলাম না। আমরা প্রায় হাওড়া স্টেশনে ঢুকবো, তার আগেই চোখে পড়বে হাওড়া ব্রিজ। কলকাতার বুকে তথা আমাদের পশ্চিমবাংলার বুকে ঐতিহ্যবাহী এবং পুরাতনী এক শিল্প যে তৈরি করেছেন তাকে জানাই অসংখ্য প্রণাম। হাওড়া ব্রিজ সত্যি বড় সুন্দর। দেখো, রাত্রেবেলা আলোতে আরও কত সুন্দরভাবে সেজে উঠেছে। অনেকদিন পর এই ব্রিজটাকে দেখলাম, ভালো লাগলো। এবার গন্তব্যের দিকে আরও জোরে ছুটতে শুরু করলো আমাদের গাড়িটি, অর্থাৎ হাওড়া স্টেশনের দিকে। হাওড়া ব্রিজের ঠিক নিচ দিয়েই বয়ে চলেছে আমাদের ভারতের প্রধান নদী গঙ্গা নদী। দেখো, রাত্রেবেলা গঙ্গার চারিপাশে যত দোকানপাট বাড়িঘর বসে আছে সেগুলো সব যেন আলোতে ঝলমল করছে। আর ওই দেখো, দূরে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন, লাল অক্ষরে জ্বলজ্বল করছে। চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। দেখো, তোমরাও দেখতে পাবে লাল রঙের বড় বড় অক্ষরে ডাইস করে লেখা হাওড়া। পৌঁছালাম হাওড়া স্টেশন। তারপর লাগেজ বের করা আর টেনে বয়ে নিয়ে যাওয়া স্টেশনের দিকে। তাই প্রথম দিকে তোমাদের সবটুকু দেখাতে পারলাম না, কারণ লাগেজগুলো বের করা হয়েছে আর আমি এবং আমার হাজব্যান্ড লাগেজ বয়ে নিয়ে যাচ্ছি। আর চলে এসেছি হাওড়া স্টেশনে। আমরা দুজনেই বসে আছি, বেশি কিছু কথা বলতে পারছি না, কারণ খুবই টায়ার্ড। অনেক আগে বেরিয়ে পড়েছি তো দুপুর থাকতে, তাই দুজনে মিলে একটু কথা বলছি। ট্রেনে উঠে পড়েছি। ট্রেন দিয়েছিল হাওড়া স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া যশবন্তপুর সুপার ফাস্ট এক্সপ্রেস। দুজনেরই ছিল লোয়ার বার্থের সিট। রাত্রেবেলা আর বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি সকালবেলাই করেছি। তো তোমাদেরকে সকালবেলার ভিডিওই দেখো, আমি ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা অত্যন্ত ঠান্ডাই ছিল, তখনও কোথায় যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছিলাম না। তখনও হয়তো ট্রেন যাচ্ছে উড়িষ্যার মধ্য দিয়ে। পরে সেটি জানলাম যে হ্যাঁ, উড়িষ্যা তখনও পার করেনি। ট্রেন খুব ধীর গতিতেই রাত্রেবেলা চলেছে।
কিন্তু দুপুরের পরে ট্রেন খুব জোরেই চলেছে। ট্রেন তার নিজস্ব গতিতে চলছে, আর আমরা দেখছি বাইরের প্রাকৃতিক সৌন্দর্য। প্রকৃতির এক অপরূপ রূপ ভোরবেলায় দেখতে পাওয়া যায়, যেন গাছপালা সেজে ওঠে সবুজের সমারোহে। আর সবুজ আমাদের চোখের পক্ষে খুবই ভালো, চোখেরও আরাম দেয় আর মনকেও শান্ত করে। ট্রেন চলেছে আপন গতিতে, নিজস্ব স্পিডে। আমরা শুধু তাকিয়েই রয়েছি জানলার দিকে। বাইরের দৃশ্যগুলো যেন মন ছুঁয়ে যাচ্ছে, একটার পর একটা প্ল্যাটফর্ম পার করছে। আর আমরা অপেক্ষায় রয়েছি কখন পৌঁছাবে কাটপাটি, অর্থাৎ ভেলোরে যাওয়ার অন্তিম স্টেশন। ভেলোরে যেতে হলে কাটপাটি স্টেশনে নামতে হবে। কাটপাটি স্টেশনে নেমে সেখান থেকে অটো করে যেতে হবে ভেলোর। তো তোমাদেরকে সেই ভিডিওই আমি দেখাবো, কিন্তু এখন তোমরা এই প্রকৃতির রূপ দেখতে থাকো আর আমাদের সঙ্গে এর উপভোগ করো।
বাজে সকাল 9টা, আর সকাল 9টার সময় আমরা টিফিন করছি। টিফিনে নিয়ে এসেছিলাম পাউরুটি আর আমাদের ওখানকার বেকারির গজা। এই দেখো, সবে এখন মহানদী পার করছে উড়িষ্যার। ট্রেন বড়ই ধীর গতিতে চলছিল। 9টার সময়ও উড়িষ্যার মহানদী পার হচ্ছে। তাহলে ভাবো আমরা কখন গিয়ে পৌঁছালাম কাটপাটি। তাহলে তোমাদেরকে দেখতে হবে কখন আমরা পৌঁছালাম, আর দেখতে থাকো আমার সাথে ভিডিওটা। ব্রহ্মাপুর জংশনে। ব্রহ্মাপুর জংশনে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়াবে, খুব বেশি সময় দাঁড়াবে না। তারপরে আবার সে তার নিজের গতিতে চলতে শুরু করবে। আর আমি বসে বসে তোমাদেরকে এই ভিডিও শেয়ার করছি আর নিজের মতো কিছু কথা বলছিলাম। সকালের খাবার দাবার সব খাওয়া হয়ে গেছে। এখন আমরা বসে আছি। শরীরও আর ভালো লাগছিল না, কারণ সারা রাত ট্রেন জার্নি করেছি, শরীর আর দেয় না। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, এবার ট্রেন ছাড়বে। তো চলো আমার সাথে দেখতে থাকো। ট্রেন ঢুকছে এবার বিশাখাপত্তনমে। বিশাখাপত্তনম জংশন, যেখানে এসে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ হবে। আবার আমরা পিছনের দিকে চলতে শুরু করব। আরে না না, সামনের দিকে আর যাওয়ার পথ নেই, সামনের দিকে সমুদ্র, তাই পিছন দিকে আবার ব্যাক করে। আমি বিশাখাপত্তনম স্টেশনে নেমেছিলাম একটু ভিডিও করার জন্য, আর কিছু খাবার পাওয়া যায় কি না তার জন্য। আমরা দুজনেই একটু, আমার হাজব্যান্ড এসে একটু ক্যামেরার সামনে পোজ দিল। তো এবার আমরা
আমার খুব ইডলি খাওয়ার শখ হয়েছে। বহুদিন সাউথে ট্রাভেল করা হয় না, তো তাই সাউথ ইন্ডিয়ান খাওয়ার প্রতি একটা লোভ বা ইচ্ছা হতে পারে, এটাই হবে হয়তো, সেই জন্যই খেতে ইচ্ছা করছে। তো স্টেশনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। এখন আমি যাচ্ছি কোথায় ইডলি ভালো পাওয়া যায় সেখানে। তো দেখতে দেখতে একজন বয়স্ক লোক ইডলি আর বড়া বিক্রি করছিল, তো ওনার কাছ থেকেই আমি ইডলি নিলাম। 2 ইডলি, 1 বড়া, 30 টাকা, সঙ্গে সাম্বার আর চাটনি তো আছেই। তো সেটাই দেখো আমি নিচ্ছি। আর উনি আমাকে জিজ্ঞাসা করছে কোনটা নেবে, কি খাবে, এরকম। আমি আমার আধো আধো হিন্দি বাংলা মিক্সড ভাষায় যেটুকু বললাম উনি তাতে বুঝতে পারলো। তো সেইভাবেই উনি আমাকে দিল।